हेलो फ्रेंड्स, वेलकम टू द न्यू एपिसोड ऑफ माय चैनल आई प्रिंस। आज कथा बोलूँ एक मैं गुरुत्वपूर्ण बेपार नहीं। तो कल के एक खबर खूब भाइरल हो विभिन्न जगह से मीडिया तो लेखालेखी होच्छे देवदार नामे एक केस हाईकोर्ट अब्दि क्योंकि रीतिमत मामला हो गए और से नहीं अने के कल भिडियो बनाते बोले क्योंकि कल के सत्य कथा बोलते गई बेपार पुरोपुरी डिटेल्स ही जाना छो ना और ताड़ाहुड़ो को भिडियो कल के आनी तो देखा अने के नहीं कथा बोलते बेस किस और फेलो रिव्यूअर रही है ता देखा नहीं कथा बोले तो पूरा बेपार देखल और बेपार नहीं भेबे हमार मन हलो ये नहीं कथा बला दरकार रही है। एबार जख एक एक्टर पलिटिक्से जाए ना तक ताके नाना रकम जिनिस फेस करते हैं। यहाँ ठीक कथा देवदा दोटो दिक भलोभ सामले क्योंकि जख से पलिटिक्से जाए ताके डाउन करबार लोकर क्योंकि अभाव थके कारण से जो पलिटिक्स के सफलता ना पाए कि आसे ना क्योंकि जो पलिटिक्स से गए से एक सफलता पाए मैंने एक एक्टर हिसाब से सफल बिराट बड़ो सुपरस्टार आर पलिटिक्स से गए से निजे एक आलदा ब्रैंड भैल्यू तैरि कर समस्त मानुष्ठ पेचने लगा लोकर क्योंकि सत्य कथा बोलते अभाव नहीं। तो आज के बेपार नहीं कथा बता कि डिटेल्स से नहीं कथा बोलो। तो देवदा हमें सबाई जी दक्षिण कलकार एक नामक एक आवासने थे सेखने अनेक परिवार थके तो हमें सबाई जी देवदार निजे जे और फ्लैट से देवदार निजस्व प्रोडक्शन हाउस म्यूजिक स्टूडियो सब किच रही है। एबार ओखान एक दूजन और दम्पति थे बुढ़ो वयस्क मानुष एबारा एक अभिजोग एने देवदार बिुदे जेहेतु तर बऊ और असुस्थ तो देवदार बाड़ी जेहतु म्यूजिक स्टूडियो रही है बहु समय देवदार बाड़ी क्योंकि जोरे म्यूजिकर आवाज़ आसे प्रचंड परमाणे और देव के आगे ना कि बहुबार रिक्वेस्ट कर देव के संगे जोाजोग कर बार बार साउंड कमाब करा सत्व शेष पर्त और साउंड कमाना होने एक अभियोग तरह एने और यार वाइफर ये फल एक बड़ो समस्या हो प्रब्लेम हो तो जे कारण रीतिमत डायरेक्ट हाईकोर्टे गए मामला कर दिए देवर नामे रीतिमत एक मामला और कि दायर कर एबार बेपारे केसटा क्योंकि आजकल केस नय केसटा हे एक बछर आगे केस येस जरा भावे एट नतून केस अने लिखिए दीचे देवदार एवं जी है ये हेन तेन एबार रखे केसटा क्योंकि आजकल केस नय केस एक बछर आगे हमें जानतम ना एर भिडियो देखिए बेपार जानते परलम एट ट्रू घटना क्योंकि आजकल नय एक बछर आगे केसटा नहीं क्योंकि जलघोला चलते और जो बार ही देवदार एगेंस्ट केसटा हो देवदार मामला के रीतिमत खारिज कर देवा मैं देवदा के किछु बला हयनि तार पेछने बड़ो कारण जेटा पौरसभा थेके जानानो होच्छे जे किछु किछु फ्लैट तैरि बा किछु किछु आवासन रयेछे तादेर किछु निर्दिष्ट नियम रयेछे एबं एई जेखाने देवदा रयेछे सेटा एमन भावेई तैरि जे सेखाने पारमिशन देवदाके देया होयेछे जे देवदा एखाने निजेर बिजनेसेर खातिरे एई समस्त जिनिसगुलो करते पारे एबं सेखाने एटाओ बला होयेछे जे जेभाबे समस्त नियमनीति मेने देवदाई काजटा करेछे देवदार एगेंस्टे कोनो केस होवारई कथा नय কোনো কেস হবারই কথা না কারণ দেবদা সমস্ত নিয়মনীতি কোনোটা লঙ্ঘন না করেই সমস্ত পারমিশন নিয়েই কাজটা করেছে এবং আমরা বারবার জানি দেবদা মানুষ হিসেবে খারাপ নয় এটা কেউ এর আগে প্রমাণ করতে পারেনি বারবারই নানা রকম অভিযোগ এসেছে এবং দেবদা প্রত্যেকবার জিনিসটা থেকে বেরিয়ে এসেছে কেউ প্রমাণ করতে পারেনি না দেবদা এটা করেছে আজ অবধি প্রমাণিত হয়নি। এবার এটা ঠিক কথা বয়স্ক মানুষদের ক্ষেত্রে অনেক সময় প্রবলেম হয় কিন্তু এটা সত্যতা কতটা সেটা কিন্তু তারা দেখার ব্যাপার থাকতেই পারে কারণ পৌরসভা থেকে নির্দিষ্ট এটা বলা হচ্ছে বারবার যে কারণে আগেরবার মামলায় কিন্তু দেবদাই জিতে গেছিলো আর এবারও কিন্তু দেবদাই জিতে তার পিছনে বড়ো দেবদাকে জিতে যাবে আমি ধরা হচ্ছে তার পিছনে বড়ো কারণে যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে এটাই যে দেব কিন্তু কোনো নিয়ম লঙ্ঘন করেনি এরমনটা বলা রয়েছে যে যে আবাসনে দেব থাকে এখন সেখানে কিন্তু পুরো পারমিশন দেওয়া রয়েছে যদি কোনো বিজনেসের খাতিরে যদি সে এই ধরনের জিনিস ইউজ করে বা এই ধরনের জিনিস তারাতে হয় সেটা কিন্তু অবশ্যই গ্রহণযোগ্য আর এমনটা সত্যি একটা নিয়ম ছিল যে একটা জায়গায় যদি অনেক লোক থাকে সেখানে ব্যবসা এ করা যায় না এরকম একটা অভিযোগ আর কি যারা বিদ্যুৎ দম্পতি তার যে আর কি উকিল সে এনেছে এটা কিন্তু পুরো ইললজিক্যাল একটা উকিল এরকম কোনো লজিক কিন্তু কোনো দিন কোথাও নেই যে ধরুন আমাদের চারপাশে যে একটা এলাকা রয়েছে আমরা যে পাড়ায় থাকি সেখানে কেউ পাখিরা রয়েছে বলে আমি আমার কাজের খাতিরে জোরে মিউজিক চালাতে পারবো না এটা কিন্তু ভুল কথা। হ্যাঁ সেটা একটা লিমিট থাকবে কিন্তু পৌরসভা থেকে বলা হচ্ছে বা বাদ পাখি যারা রয়েছে তারা কিন্তু কথাটা বারবার বলছে যে এমনভাবে জিনিসটা বাজানো হয়নি যার ফলে কোনো প্রবলেম হতে পারে তো এটা বলা হচ্ছে অযথাই কিন্তু দেবদাকে ফাঁসানো হচ্ছে মানে একটা মানহানির মামলা করা বারবার মানুষটাকে আর কি একটা ট্রাভেলে ফেলা এরকমই ধরা হচ্ছে। এবার হতে পারে যারা আর কি কপিল দম্পতি তারা যে ভুল আমি তা বলছি না কিন্তু আগেরবারও তারা কিন্তু কেসে হেরে গেছিলো আর আবার তারা এই বছর একই রকম কিন্তু কেস এনেছে তো যেটা বিভিন্ন লোক আর কি বলাবলি করছে যে দেবের ইমেজ খারাপ দেব কেন এই বয়স্ক মানুষগুলোর সঙ্গে এরম করছে এটা তারা ভুলে গেল যে দেবদা কতটা ভালো একজন মানুষ। তো একটাই মিডিয়া এমনভাবে জিনিসগুলোকে প্রচার করে এমনভাবে জিনিসগুলোকে ছড়ায় যে সত্যি কথা বলতে গেলে মানে সেগুলো নিয়ে খিল্লি হওয়াটাই স্বাভাবিক দর্শকের তো দোষ নেই তাকে যেভাবে জিনিসটাকে রিপ্রেজেন্ট করা হচ্ছে তারা পুরোটা দর্শকের সময় নিয়ে সবটা পড়ার
যারা এটা নিয়ে কথা হয়েছে তাদেরকে পুরোটা পড়তে হবে, যারা সবটা পড়বে তারা জানতে পারবে, যেখানে কিন্তু দেবদার কোনো দোষ নেই, দেবদার সমস্ত নিয়ম নীতি মেনেই কিন্তু কাজটা করছে। তো এবার দেখার কী হয়। এই কেসটা আমার মনে হয় কিন্তু দেবদার ফরেই যাবে বলে আগেরবারে একটা কারণে গেছিলো, কারণ পৌরসভা কিন্তু দেবের পাশে ছিল, তারা এটা বলেছিল যে সমস্ত নিয়ম নীতি মেনেই দেবদা এই কাজটা করছে। তো বিরাট যারা দেব ফ্যান্স তাদেরকে বলবো যে ভয়ের কোনো কারণ নেই, এটা বিরাট বড় কোনো মামলা নয়, বা দেবদা বিরাট কোনো যে অপরাধ করেছে তাও নয়, এটা স্বাভাবিক একটা ঘটনা। তবে হ্যাঁ, দুপক্ষ থেকেই মিটমাটের একটা জায়গা থাকা উচিত, সেটাই দেখার। তবে হ্যাঁ, দেবদা যেহেতু বাড়িতে একটা নিজস্ব হাউস রয়েছে, তো দেবদারের ক্ষেত্রে কিছু করার নেই, সে হয়তো নিয়ম মেনেই করেছে, কারণ তাকে পারমিশন দেওয়া হয়েছে যে এখানে সেই সুযোগ সুবিধা রয়েছে, তুমি এটা করতে পারো। তো দ্যাটস ইট, এটাই হচ্ছে ব্যাপার। যাই হোক, এটা নিয়ে তোমাদের কি মনে হয় কমেন্ট করে জানাও। আর যদি চ্যানেলটা নতুন হয় চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও অ্যান্ড গেট দ্য বেল আইকন। এখন তো ভাই টেক কেয়ার, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার, আবার দেখাবে। এখন তো ভাই টেক কেয়ার, নমস্কার, ভালো থেকো।